একজন নিউবর্ন বেবি জন্মানোর পর প্রথম যে ক্রাইংটা হয় তাকে কি বলা হয়? ফার্স্ট ক্রাই। কিন্তু নিউবর্ন বেবি জন্মানোর পর প্রথম যে হার্ট সাউন্ডটা পাওয়া যায় তাকে কিন্তু ফার্স্ট হার্ট সাউন্ড বলা হয় না। ফার্স্ট হার্ট সাউন্ড এই মুহূর্তে আমার বডিতে পাওয়া যাবে, এবং যে পেশেন্টটা মারা যাচ্ছে ঠিক আগের মুহূর্ত অবধিও তার ফার্স্ট হার্ট সাউন্ড পাওয়া যাবে। ওকে, তাহলে ফার্স্ট হার্ট সাউন্ড কি? এটা যদি শর্ট নোট আসে বা এটা যদি ভাইভাতে প্রশ্ন করা হয়, আমি সেভাবে এখানে আলোচনা করেছি। এটা বিশেষ করে ফাইনাল ইয়ারে যারা দেখছো তাদের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট, তোমাদের প্র্যাকটিক্যালি কিন্তু প্রশ্ন করা হয়। তাহলে ফার্স্ট হার্ট সাউন্ডের কজ কি? কজ ডিউ টু দ্য ক্লোজার অফ দ্য মাইট্রাল ভালভ অ্যান্ড ট্রাইকাসপিড ভালভ। তাহলে এখানে যদি আমরা দেখি, দিস ইজ আওয়ার রাইট অ্যাট্রিয়াম, রাইট ভেন্ট্রিকল, লেফট অ্যাট্রিয়াম, লেফট ভেন্ট্রিকল। এর মাঝখানে কি রয়েছে? দিস ইজ আওয়ার ট্রাইকাসপিড ভালভ অ্যান্ড দিস ইজ আওয়ার মিট্রাল ভালভ, অ্যান্ড দিস ইজ অ্যাওটিক ভালভ অ্যান্ড দিস ইজ আওয়ার পালমোনারি ভালভ। তাহলে এই যে মিট্রাল ভালভ এবং এই যে ট্রাইকাসপিড ভালভ, এই ভালভগুলো যখন ক্লোজ হয় তখন কি হয়? ফার্স্ট হার্ট সাউন্ড পাওয়া যায়, যাকে লাভ বলা হয়, LUB। এখন তাহলে টাইমিংটা কখন? এই ভালভটা কখন ক্লোজ হয়? সিম্পল কথা, এটা লজিক্যালি ভাব। নর্মালি কি হয়? অ্যাট্রিয়া থেকে ভেন্টিকালে ব্লাড আসে, তাহলে ডেফিনেটলি তখন ভালভটাকে ক্লোজ থাকলে হবে না, ভালভটা তখন ওপেন থাকতে হবে। এরপরে ভেন্টিকেলে যখন সিস্টল হয় তখন ব্লাডটা কি হয়? সিস্টোলিক সার্কুলেশন এই দিক থেকে পালমোনারি সার্কুলেশনে ছড়িয়ে পড়ে। তাহলে ওই মুহূর্তে এই ভালভটাকে ডেফিনেটলি কি হতে হবে? ক্লোজ হতে হবে, না হলে কি হবে? ব্লাডটা ভেন্টিকেল থেকে অ্যাট্রিয়ামে চলে যাবে। তাহলে এটা যাতে না হয় তাহলে কখন হবে? অ্যাট দ্য বিগিনিং অফ সিস্টোলে এই ভালভটা ক্লোজ হয়ে যাচ্ছে। ব্যাপারটা বোঝা গেছে? তাহলে ভেন্টিকেলে যখন ডায়াস্টোল হচ্ছিল তখন ভালভ ছিল ওপেন, নাহলে তো ব্লাড আসবে না এই পাশে। এবং ভেন্টিকেলে যখন সিস্টোল হচ্ছে তখন ব্লাডটা যাতে অ্যাট্রিয়ামে না চলে যায়, তখন আমার এখানে মিট্রাল ভালভ এবং এখানে ট্রাইকাসপিড ভালভের ক্লোজ হবে। তাহলে টাইমিংটা কখন? ফার্স্ট হার্ট সাউন্ডের বা ক্লোজিং অফ মিট্রাল ভালভ অ্যান্ড ট্রাইকাসপিড ভালভের অ্যাট দ্য বিগিনিং অফ সিস্টোল। তাহলে এই ফেজে যদি আমরা দেখি, এই ফেজটা কি ছিল? ডায়াস্টোলের লাস্ট ফেজ ছিল, যেটাকে কি বলা হয়? সেকেন্ড র্যাপিড ফিলিং ফেজ বা ফেজ নাম্বার 8 ছিল। এবং তারপরে যে ফেজটা পাওয়া যায় ভেন্ট্রিকল সিস্টোলের ফার্স্ট ফেজটা ছিল আইসোভলিউমেট্রিক কন্ট্রাকশন। তাহলে ভেন্ট্রিকলটা কি হবে? একটা ক্লোজ চেম্বারের মতো কাজ করবে। তাহলে ডেফিনেটলি এই ফেজের আগেটাতে আমার কি হবে? মিট্রাল ভালভ এবং ট্রাইকাসপিড ভালভের ক্লোজিং হবে। ওকে, এবং তাহলে প্র্যাকটিক্যালি আমরা এটা কখন পাবো? তাহলে দেখো, ভেন্ট্রিকলের সিস্টোল হচ্ছে, এবং ভেন্ট্রিকলের সিস্টোল হওয়ার জন্য কি হয়? আমার যে ক্যারোটিড পালস থাকে এখানে, ক্যারোটিড আর্টারি, সেই পালসটা পাবো। তাহলে ভেন্ট্রিকলের সিস্টোল হচ্ছে মানে আমি ক্যারোটিড পালসটা পাচ্ছি। তাহলে আমি বলতে পারি যে মিট্রাল ভালভটার ক্লোজিংটা হচ্ছে জাস্ট আমি এখানে যে ক্যারোটিড পালসটা পাচ্ছি, পালসটা পাওয়ার ঠিক আগেটাতে। এটা আমি বলতে পারি। সো আই ক্যান ইজিলি সে জাস্ট প্রিসিড ক্যারোটিড পালস, ফার্স্ট হার্ট সাউন্ডটা পাওয়া যাচ্ছে। ওকে, তাহলে মেকানিজম কি? মেকানিজম তো বললাম যে এই ভালভ ক্লোজ হচ্ছে, এই ভালভ বা এই ভালভ ক্লোজ হচ্ছে। তাহলে এই ভালভ যদি ক্লোজ হয়, সিস্টোলের সময় ক্লোজ হচ্ছে, তাহলে কি হবে? তাহলে ব্লাডটা কি চাইবে? ভেন্ট্রিকল থেকে অ্যাট্রিয়ামে, ভেন্ট্রিকল থেকে অ্যাট্রিয়ামে যেতে চাইবে। কিন্তু কি হবে? ভালভ যেহেতু ক্লোজ হয়ে গেছে, এই জন্য কি হবে? ব্লাডটা গিয়ে এখানে একটা ধাক্কা দেবে, এবং এটার জন্য কি হবে? এই যে ভালভটা রয়েছে, ভালভটার কি হবে? বালজিং হবে। কোন সাইডে বালজিং হবে? অ্যাট্রিয়ামের দিকে বালজিং হবে। ওকে, এটা আমি জুগুলার ভেনাস প্রেশারও বলেছিলাম। তাহলে অ্যাট্রিয়ামের দিকে যদি বালজিং হয়, তাহলে এখানে কি রয়েছে? ভালভের সাথে কি কানেক্টেড থাকে? ভালভের সাথে এখানে আমার কর্ডা টেন্ডেনি কানেক্টেড থাকে, কর্ডা টেন্ডেনি কানেক্টেড থাকে। তাহলে যখনই ভালভটা এই পাশে বাল্জ হয়ে যায় তখন কি হয়? কর্ডা টেন্ডেনিটা পুল হয়, এবং কি যাতে ও পাশে রিগার্জিয়েট না করে যায়, ভালভটা যেন কি কর্ডা টেন্ডেনিটা ওই পাশে টেনে রাখে এইদিকে। ব্যাপারটা বোঝা গেছে? তার মানে স্ট্রেচিং অফ কর্ডা টেন্ডেনি হচ্ছে। তাহলে এই যে অ্যাট দ্যাট জাস্ট মিলি সেকেন্ডের মধ্যে কি হচ্ছে? আমার ভালভটা এই পাশে যেতে চাইছে, ভালভের বালজিং হচ্ছে, এবং কর্ডা টেন্ডেনি কি হচ্ছে? স্ট্রেচিং হচ্ছে। এবং কর্ডা টেন্ডেনি স্ট্রেচিং হওয়ার জন্য কি হচ্ছে? আমার এখানে ভাইব্রেশন হচ্ছে, কর্ডা টেন্ডেনিতে একটা ভাইব্রেশন হচ্ছে, এবং তার সাথে যে ওয়ালটা রয়েছে ভেন্ট্রিকল, সেই ওয়ালে একটা ভাইব্রেশন হচ্ছে। তাহলে এই কম্পোনেন্টগুলোতে ভাইব্রেশন হওয়ার জন্যই কি হচ্ছে? আমার সাউন্ডটা প্রোডাকশন হচ্ছে। সো দিস ইজ দ্য মেকানিজম। ব্যাপারটা বোঝা গেছে? তাহলে যেমন এর ক্যারেক্টারিস্টিক্স কি কি রয়েছে ফার্স্ট হার্ট সাউন্ডে? ডিউরেশনটা যদি দেখি, টাইম ডিউরেশনটা হয় 0.15 সেকেন্ড ধরে হয়। এবং এখানে অবশ্যই একটা তোমার মনে রাখতে হবে, S1টা হচ্ছে লোয়ার পিচ হয় S2 তুলনায়, পিচটা কম হয়। এখন কথা হচ্ছে, প্র্যাকটিক্যালি তোমাকে প্রশ্ন করা হয় যে S1 হার্ট সাউন্ডটা কোথায় পাওয়া যায় ভালো? বেস্ট হার্ট অ্যাট এপেক্স। এপেক্স কোথায় থাকে এটা আমি প্র্যাকটিক্যাল ক্লাসে তোমাদের বলেছি। এবং স্টেথোস্কোপের কোন পার্ট দিয়ে আমরা দেখবো? বেল দিয়ে দেখবো না ডায়াফ্রাম দিয়ে? এখানে আমরা দেখবো হচ্ছে ডায়াফ্রাম দিয়ে। ফার্স্ট হার্ট সাউন্ড ইজ বেস্ট হার্ড উইথ ডায়াফ্রাম অফ দ্য স্টেথোস্কোপ। এই অবধি ক্লিয়ার হয়ে গেছে। এই অবধি বেসিকটা যদি ক্লিয়ার হয়ে গিয়ে থাকে, এরপরে তোমাকে প্রশ্ন কয়েকটা জানতে হয়, সেটা হচ্ছে কোন কন্ডিশনে S1 হার্ট সাউন্ডটা লাউড হবে এবং কোন কন্ডিশনে সফট হবে।
এবং তার সাথে জানতে হবে কখন হার্ট সাউন্ডের স্প্লিটিং হবে। স্প্লিটিং থেকে অলরেডি একটা এক্সপ্লেন হয় তোমাদের এসেছে সেমিস্টারে, সো স্প্লিটিং এর কনসেপ্টটা জানতে হবে। তাহলে ইন্টেন্সিটি জানতে গেলে তিনটে বেসিক জিনিস তোমাকে জানতে হবে। প্রথম কথা, দ্য ডিস্টেন্স সেপারেটিং দ্য লিপলেট অফ দ্য ওপেন ভালভ অ্যাট দ্য অনসেট অফ ভেন্ট্রিকুলার কন্ট্রাকশন। তাহলে ইন্টেন্সিটি মানে এস অন হার্ট সাউন্ডটা লাউড হবে না সফট হবে, এটা কার উপর ডিপেন্ড করে? এটা ডিপেন্ড করছে এই ভালভ বা এই ভালভের যে লিপলেটটা রয়েছে ওই লিপলেটের ডিস্টেন্সের উপরে। ওকে, কিরকম? দেখো, এটা একটা লিপলেট এবং এটা একটা লিপলেট। তাহলে এটা যদি নর্মাল ডিস্টেন্স হয়, তাহলে এই ডিস্টেন্স থেকে ভালভ যদি ক্লোজ হয় তাহলে একটা সাউন্ড পাবো, এবং এই আরো যদি ডিস্টেন্সটা বেড়ে যায় এবং এই ডিস্টেন্স থেকে যদি ভালভটা ক্লোজ হয় তাহলে কি হবে? দূর থেকে ক্লোজ হচ্ছে, এবং দূর থেকে ক্লোজ হচ্ছে মানে কি হবে? যখন ক্লোজিং হচ্ছে তখন তার ইন্টেন্সিটিটা বেশি হবে। এই কনসেপ্টটা বুঝতে পারলে? ওকে, সেকেন্ড কনসেপ্ট হচ্ছে দ্য মোবিলিটি অফ দ্য ভালভ। ভালভটা নর্মাল কি রিজিড হয়ে গেছে? ডেফিনেটলি যদি রিজিড হয়ে যায়, রিজিড হয়ে গেলে কি ধীরে ধীরে ক্লোজ হবে, ধীরে ধীরে ক্লোজ হওয়া মানে কি ইন্টেন্সিটিটা কম হবে। এবং যদি নর্মাল হয় তাহলে নর্মাল ক্লোজ মানে কি নর্মাল সাউন্ডটা হবে। এটা বুঝতে পেরেছো? থার্ড হচ্ছে দ্য রেট অফ দ্য ভেন্ট্রিকুলার প্রেশার। ভেন্ট্রিকুলার প্রেশার যদি বেশি হয় তাহলে ভেন্ট্রিকুলার প্রেশার বেশি হওয়া মানে কি ভালভটা খুব কুইকলি ক্লোজ হবে, এবং কুইকলি যখনই ক্লোজ হবে তখনই কি হবে? আমার সাউন্ডের প্রোডাকশনটা বেশি হবে। এবং ভেন্ট্রিকুলার প্রেশার যদি কম হয়, যেমন লেফট হার্ট ফেলিয়ারের ক্ষেত্রে ভেন্ট্রিকুলার প্রেশার কম, তাহলে ভালভটা কি স্লোলি ক্লোজ হবে, এবং স্লোলি ক্লোজ যদি হয় তাহলে ডেফিনেটলি কি হবে? ইন্টেন্সিটিটা কম হবে বা সফট এস অন হার্ট সাউন্ড হবে। বুঝতে পেরেছো? ওকে, তাহলে এটা যদি বুঝতে পেরে গিয়ে থাকো তাহলে এরপরে কজগুলো তুমি অবশ্যই তোমাকে আর মনে রাখতে হবে না, কনসেপ্টটা থেকেই তুমি বলতে পারবে। তাহলে কোন কন্ডিশনে লাউড এস ওয়ান হয়, অর্থাৎ এই যে এস ওয়ান সাউন্ড প্রোডাকশন হচ্ছিল কখন কোন কন্ডিশনে লাউড হয়। তার প্রথম যদি তোমাকে মনে রাখতে হয় সেটা হচ্ছে ভেন্ট্রিকেলের যদি আমার কি হয়? আন্ডারফিল হয়। ভেন্ট্রিকেলের আন্ডারফিল মানে এন্ড ডায়াস্টলিক ভলিউম যতটা হওয়ার কথা ছিল তার থেকে কম হচ্ছে। তাহলে এন্ড ডায়াস্টলিক ভলিউম যদি কম হয় তাহলে ডেফিনেটলি ডায়াস্টলের শেষে ভেন্ট্রিকেলে ব্লাড কম আছে, এবং মানে এটা কি হচ্ছে? আন্ডারফিলিং অফ ব্লাড। তাহলে আন্ডারফিলিং অফ যদি ব্লাড হয় তাহলে কি হয় বলতো? এই যে আমার ভালভগুলো রয়েছে, এই এবং এই ভালভে যে লিপলেটটা রয়েছে এবং নিচে যদি আমার ভেন্ট্রিকেল থাকে এবং ভেন্ট্রিকেলের ব্লাডটা যদি কম থাকে, ভেন্ট্রিকেলের ব্লাড কম যদি থাকে তখন কি হয়? এই ভালভ দুটোর গ্যাপটা অনেক বেড়ে যায়। ব্যাপারটা বোঝা গেছে? এবং ভেন্ট্রিকেলের ব্লাড যদি বেশি থাকে বা ওভারফিলিং থাকে তাহলে ভালভের গ্যাপ দুটো কমে যায়। ব্যাপারটা বোঝা গেছে? এখানে কি হচ্ছে? ভালভটা কমে গেছে গ্যাপটা, এবং যখন আন্ডার ফিলিং হচ্ছে ব্লাডে তখন লিপলেটের গ্যাপ দুটো বেড়ে গেছে। তাহলে লিপলেটের যদি গ্যাপ বেড়ে যায় তাহলে কি বেশি দূর থেকে আসবে, ভালভ দুটো ক্লোজ হবে। বেশি দূর থেকে ভালভ ক্লোজ হওয়া মানে সাউন্ডটা বেশি হবে। সাউন্ড বেশি মানে আমি কি পাবো? লাউড এস ওয়ান পাবো। তাহলে আন্ডার ফিলিং কোন কোন কন্ডিশনে ভেন্ট্রিকেলের ব্লাডটা আন্ডার ফিলিং হয়? কম ব্লাড থাকবে যে কারণে লাউড এস ওয়ান হবে। তাহলে ডেফিনেটলি প্রথম কথা অবশ্যই তোমাকে মনে রাখতে হবে ট্যাকিকার্ডিয়া। ট্যাকিকার্ডিয়াতে কি হয়? ট্যাকিকার্ডিয়াতে নর্মাল যে কার্ডিয়াক সাইকেলের টাইমিং কত ছিল? 0.80 সেকেন্ড। এই টাইমিংটা কমে যায়, এবং কার্ডিয়াক সাইকেলের টাইমিং কমে গেলে আমি তোমাদের বলেছিলাম সিস্টোলের টাইমিংটা শর্ট এন্ড হয়ে যায় নাকি ডায়াস্টোলের টাইমিং? ডায়াস্টোলের টাইমিংটা শর্ট এন্ড হয়ে যায়। পার্টিকুলারলি ডায়াস্টোলের কোন টাইমিংটা? এই যে ফেজ নাম্বার 7টা ছিল ডায়াস্টেসিস ফেজ, যার টাইমিং লাগছিল 0.20 সেকেন্ড, এর টাইমিংটা কমে যায়। অর্থাৎ ডায়াস্টোলের টাইমিংটা কমে। তাহলে ডায়াস্টোলের টাইমিং কমলে ডেফিনেটলি ভেন্ট্রিকুলার ব্লাড কম থাকবে। ভেন্ট্রিকুলার ব্লাড কম থাকা মানে কি এন্ড ডায়াস্টোলিক ভলিউমটা কম হবে, যার জন্য কি হবে? আন্ডার ফিলিং হবে। এবং আন্ডার ফিলিং যদি হয় তাহলে কি হবে? ভালভ দুটোর লিফলেটের মধ্যে যে ডিস্টেন্সটা সেটা অনেক বেশি থাকবে, তাহলে বেশি ডিস্টেন্স থেকে এসে ক্লোজ হবে। তাহলে বেশি ডিস্টেন্স থেকে যদি ক্লোজ হয় তাহলে কি হবে? লাউড এস ওয়ান হবে। ব্যাপারটা বোঝা গেছে? তাহলে সেই কনসেপ্টে তাহলে আমরা আরেকটা জিনিস বলতে পারি, শর্ট পিআর ইন্টারভ্যাল একই মেকানিজম কাজ করবে। শর্ট পিআর ইন্টারভ্যাল মানে ইসিজি তোমাদের এখনো পড়াইনি, পড়াবো। এখানে যে পি ওয়েভ রয়েছে, কি ওয়েভ রয়েছে, আর এস এবং টি ওয়েভ। অর্থাৎ শর্ট ইন্টারভ্যাল মানে এই যে পি ওয়েভের যা শুরু থেকে এবং এইখানে যে কি ওয়েভ রয়েছে এই ডিস্টেন্সটাকে হচ্ছে আমার পি আর ইন্টারভ্যাল। এই পি আর ইন্টারভ্যাল একটা নর্মাল টাইমিং থাকে এবং কখনো বেড়ে যায় এবং কখনো পি আর ইন্টারভ্যালটা কমে যায়। অর্থাৎ পি আর ইন্টারভ্যাল ইন্ডিকেট করে এখানে যদি আমার এসএ নোড থাকে এবং এখানে যদি এভি নোড থাকে, এসএ নোড থেকে এভি নোডে ইম্পালস আসতে কত টাইম লাগছে সেটা ইন্ডিকেট করছে। তাহলে পি আর ইন্টারভ্যাল কমে গেছে মানে এসএ নোড থেকে খুব কুইকলি এভি নোডে ইম্পালসটা পৌঁছে যাচ্ছে। তাহলে এই যে খুব কুইকলি ইম্পালসটা পৌঁছে যাওয়ার জন্য এখানে কি হচ্ছে? তাহলে অ্যাট্রিয়ামের যে কন্ট্রাকশনটা হবে সেটা খুব কুইক হবে, এবং অ্যাট্রিয়ামের কন্ট্রাকশন যদি কুইকলি কন্ট্রাকশন হয় নর্মালের থেকে তাহলে কি হবে? অ্যাট্রিয়ামের প্রপার কন্ট্রাকশন হবে না।
তাহলে কি হবে, ভেন্ট্রিকেলে যে ব্লাডটা আসবে নর্মাল ব্লাড আসবে না, কম ব্লাড আসবে, তার মানে ভেন্ট্রিকেলের কি হবে, আন্ডার ফিলিং হবে, আর আন্ডার ফিলিং মানেই আমার কি হবে, লাউড S1 হবে। তাহলে এই দুটো মেকানিজম আমরা জানলাম। ওকে, তাহলে এরপর হচ্ছে ট্রাইকাসপিড স্টেনোসিস বা মিট্রাল স্টেনোসিস। একই জিনিস, মিট্রাল স্টেনোসিস হয়ে গেছে, ভালভ যদি স্টেনোসিস হয়ে যায় তাহলে অ্যাট্রিয়ামের কন্ট্রাকশন হচ্ছে কিন্তু ব্লাড খুব কম অ্যামাউন্টে কোথায় এসেছে, ভেন্ট্রিকেলে এসেছে, মানে ভেন্ট্রিকেলের কি হচ্ছে, আন্ডার ফিলিং হয়েছে। আন্ডার ফিলিং হওয়া মানে লাউড S1 হবে। এই দুটো মেকানিজম আমরা জেনে নিলাম। ওকে ওকে, এরপরে তাহলে আরেকটা জিনিস জানতে হবে যে ইন্টেন্সিটি আর যেটার উপর ডিপেন্ড করে সেটা ভেন্ট্রিকুলার প্রেশার বলেছিলাম। তাহলে কিছু হাইপার ডাইনামিক সার্কুলেশন থাকে, হয় কোন কোন কন্ডিশন, আমরা যখন এক্সারসাইজ করি, এক্সারসাইজে দুটো জিনিস হচ্ছে, এক্সারসাইজ হওয়া মানে ট্যাকিকার্ডিয়া হচ্ছে, ট্যাকিকার্ডিয়া মানে আন্ডার ফিলিং হচ্ছে, এবং আন্ডার ফিলিং হওয়া মানে লিপলেটের ডিস্টেন্সটা বেশি থাকবে, লাউড S1 হবে। ট্যাকিকার্ড এক্সারসাইজ হচ্ছে, এবং এক্সারসাইজ বা অ্যানিমিয়া, ফিভার, থাইরোটক্সিকোসিস, প্রেগনেন্সি এগুলোর ক্ষেত্রে কি হয়, আমার হাইপার ডাইনামিক সার্কুলেশন হওয়ার জন্য ভেন্ট্রিকুলার প্রেশারটাও বেশি থাকে। ব্যাপারটা বোঝা যায়? তাহলে ভেন্ট্রিকুলার প্রেশার যদি বেশি হয় তাহলে কি হয়, ভেন্ট্রিকুলার কন্ট্রাকশন যখন জোরে কন্ট্রাকশন হবে তখন লিপলেটগুলো খুব জোরে দূর থেকে এসে ক্লোজ হচ্ছে, এবং এই কজগুলোতে কি হচ্ছে, আমার ডায়াস্টোলের টাইমিংটাও কম থাকে। তাহলে এই কজগুলোতে ট্যাকিকার্ডিয়াও হয় এবং ভেন্ট্রিকেলের কন্ট্রাকশন পাওয়ারটাও বেশি হয়, মানে লিপলেটের ডিস্টেন্সও যেমন বেশি থাকছে, এবং কি হচ্ছে, জোরে এসে হিট করে লিপলেটগুলো ক্লোজও হয়ে যাচ্ছে। তার মানে ডেফিনেটলি এখানে আমি কি পাবো, লাউড S1 পাবো। বুঝতে পেরে গেছো কনসেপ্টটা? যদি বুঝতে পেরে গিয়ে থাকো তাহলে সফট S1 কখন হবে, ঠিক এই যে কজগুলো বললাম এর অপোজিট কজগুলো যদি বলে দিই তাহলেই সেটাখানে কি হবে, আমি সফট S1 পাবো। সিম্পল জিনিস। তাহলে এখানে আমি কি পেয়েছিলাম, ট্যাকিকার্ডিয়া পেয়েছিলাম, তার অপোজিট কি হবে, ব্র্যাডিকার্ডিয়া। তাহলে ব্র্যাডিকার্ডিয়াতে কি হচ্ছে, ব্র্যাডিকার্ডিয়াতে তার মানে কার্ডিয়াক যে সাইকেলটা রয়েছে সেটা কি হচ্ছে, মোর দেন 0.80 সেকেন্ড। তাহলে কি হবে, যে ডায়াস্টোলের টাইমিংটা সেটা বেশি হবে, এবং ডায়াস্টোলের টাইমিং যদি বেশি হয় তাহলে এন্ড ডায়াস্টোলিক ভলিউম যেটা ছিল সেটা বেশি থাকবে, এবং এন্ড ডায়াস্টোলিক ভলিউম যদি বেশি থাকে তাহলে ভেন্ট্রিকেলে কি হবে, আন্ডার ফিলিং হবে না, এখানে কি হবে, এখানে ওভার ফিলিং হবে, ওভার ফিলিং অফ ভেন্ট্রিকেল। তাহলে ভেন্ট্রিকেলের যদি ওভার ফিলিং হয় তাহলে যে লিপলেটটা ছিল কি হবে, লিপলেটের মধ্যে যে ডিস্টেন্সটা ছিল সেটা কম থাকবে, কারণ কি ভেন্ট্রিকেল ওভার ফিল্ড হয়ে গেছে, লিপলেটটার বেশি নিচের দিকে নামতে পারছে না। তাহলে এখন লিপলেটের মধ্যে ডিস্টেন্সটা কমে গেছে, মানে কম ডিস্টেন্স থেকে এসে লিপলেট দুটো ক্লোজ হচ্ছে ভালভে। তাহলে কম ডিস্টেন্স থেকে যদি ক্লোজ হয় তাহলে এখন যে ক্লোজিং এর জন্য যে সাউন্ডটা হবে সেই সাউন্ডটা কি হবে, সফট সাউন্ড হবে। বোঝা গেছে? তাহলে ব্র্যাডিকার্ডিয়া আমরা জানলাম। তাহলে ব্র্যাডিকার্ডিয়া যদি জানি, এখানে আমরা কি পেয়েছিলাম, শর্ট পিয়ার ইন্টারভেল। তাহলে তার ডেফিনেটলি তার অপোজিট কি হবে, লং পিয়ার ইন্টারভেল। লং পিয়ার ইন্টারভেল মানে অ্যাট্রিয়ামটা এখন অনেকক্ষণ টাইমিং ধরে কন্ট্রাকশন হচ্ছে, তাহলে অ্যাট্রিয়ামে যত ব্লাড ছিল পুরোটাই ভেন্ট্রিকেলে আসবে বা তার থেকে বেশিও আসবে, মানে ভেন্ট্রিকেল কি হবে, ওভার ফিলিং হবে। ওভার ফিলিং মানে সেম মেকানিজম, সফট S1 হবে। ব্যাপারটা বোঝা গেছে? ওকে, এই দুটো কজ তোমরা জানলে। এরপরে হচ্ছে নর্মাল কজ কিছু, ওবেসিটি, অর্থাৎ স্কিনের নিচে যে সাবকিউটেনিয়াস টিস্যু রয়েছে সেটা যদি অনেক ঠিক হয়, ডেফিনেটলি আমরা স্টেতো যখনই রাখবো কি হবে, সাউন্ডটা আমরা সফট পাবো। ওবেসিটি, এমফাইসেমা, লাংসে ডিজিজ রয়েছে, তার জন্য কি হচ্ছে, আমি সাউন্ডটা ভালোভাবে আমি স্টেতোতে আমি শুনতে পাচ্ছি না। পেরিকার্ডিয়াল ইফিশন, হার্টের মধ্যে কি ফ্লুইড কালেকশন হয়ে গেছে, একটা অবস্ট্রাকশন হিসেবে কাজ করছে, তুমি সাউন্ডটা শুনতে পাচ্ছ না, পেরিকার্ডিয়াল ইফিশন। ওকে, লেফট ভেন্ট্রিকল ফেলিওর, লেফট ভেন্ট্রিকল ফেলিওর হয়ে গেছে, তার মানে কি রয়েছে, ভেন্ট্রিকলের যে কন্ট্রাকশন পাওয়ারটা কমে গেছে। কন্ট্রাকশন পাওয়ার মানে তাহলে কি হবে, এখানে দুটো জিনিস হবে, লেফট ভেন্ট্রিকল ফেলিওর হয়ে গেলে কি এন্ড ডায়াস্টোলিক ভলিউম বেড়ে যায়, এন্ড ডায়াস্টোলিক ভলিউম বাড়লে কি হবে, লিপলেটের যে ডিস্টেন্সটা সেটা কম থাকবে, কম ডিস্টেন্স থেকে ক্লোজ হবে, এবং ভেন্ট্রিকলের কন্ট্রাকশন পাওয়ার যেহেতু কমে গেছে সেটা স্লোলি ক্লোজ হবে, তাহলে সাউন্ড ডেফিনেটলি কি হবে, আমি সফট S1 সাউন্ড পাবো। এই অবধি ক্লিয়ার? এই জন্যগুলো আমরা জানলাম। এবং যদি সিভিয়ার মাইট্রাল স্টেনোসিস হয়, অর্থাৎ মাইট্রাল যে ভালভটা রয়েছে এতটা সিভিয়ার স্টেনোসিস হয়ে গেছে যে সেটা খুব ধীরে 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 ক্লোজ হচ্ছে, তাহলে সিভিয়ার মাইট্রাল, সিভিয়ার কথাটাও তোমাকে অবশ্যই মনে রাখতে হবে। আর নর্মাল বা ফার্স্ট স্টেজ অফ মাইট্রাল স্টেনোসিসে কিন্তু লাউড S1 হয়। যখন লাউড S1টা সফট S1 হয়ে গেছে তোমাকে তখন বুঝে নিতে হবে ক্লিনিক্যালি যে মাইট্রাল স্টেনোসিস যেটা ডেভেলপ করেছিল সেটা কিন্তু সিভিয়ার কন্ডিশনে চলে গেছে, এটা তোমাকে মনে রাখতে হবে। ওকে, তাহলে এই কনসেপ্টটা আই থিঙ্ক মনে রেখে দিয়েছো আর ভুলবে না। এরপর তোমাদের অবশ্যই জানতে হয়, খুব ভালো প্রশ্ন অ্যান্সার দিলে তোমাদের জানতে হয়, সেটা হচ্ছে স্প্লিটিং অফ S1।